হাই ভিউয়ার্স, আই হোপ আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা অ্যাপের ব্যাপারে বলবো যেখানে আপনারা ভিডিও ওয়ালপেপার, সাধারণ ওয়ালপেপার, নোটিফিকেশান সাউন্ড এবং রিংটোন সেট করতে পারবেন। তো চলুন দেখা যাক। এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। তো চলো শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন জেড ই এই যে ZEDGE। তো এটাকে সার্চ করার পর আমার আগে থেকেই ইনস্টল করা আছে, না আমি আর ইনস্টল করব না এই অ্যাপটা। তো চলুন এখান থেকে শুরু করা যাক। প্রথমে অ্যাপে চলে যাব। অ্যাপে যাওয়ার পর কিছুক্ষণ এখানে টাইম লাগবে। তো এবার এই যে ওপরে দেখছেন ওয়ালপেপার, ভিডিও ওয়ালপেপার, রিংটোন, নোটিফিকেশন, সাউন্ড। তো আমরা ওয়ালপেপার দেখব। তার আগে এটা স্কিপ করে নিতে হবে। ওয়ালপেপার, তো এখানে আপনারা সব ধরনের ওয়ালপেপার পাবেন, এখানে সার্চ করতে পারবেন। তো ধরুন আমি এইটা করব। তো সরাসরি ফটোতে ক্লিক করে দেবেন। তারপরে এই মিডলের এটাতে ক্লিক করে দেবেন, এটাই। এখানে অনেক কিছু আসবেন, সেট ওয়ালপেপার, সেট লক স্ক্রিন, সেট বুথ অবজেক্ট, সেভ টু মিডিয়া ফোল্ডার। তো এখানে আপনারা সেট ওয়ালপেপারও করতে পারেন, একেবারে সেট হয়ে যাবে। সেট লক স্ক্রিন, যেটা শুধু লক স্ক্রিন থাকবে। তো আমি লক স্ক্রিন করলাম। দেখুন এটা হয়ে গেছে ওয়ালপেপার আপডেট। তো এবার এটাকে আপনারা নিজের ফাইলের মধ্যেও রেখে দিতে পারবেন। তো সেভ টু মিডিয়া ফোল্ডার। তো এটা হয়ে গেছে। এবার বলবো, Oh no, no, it's not what you think. I am not playing a game. My mom, dad, all my teachers, my elder sister, and even Shinu auntie have only one thing to ask. Right before my board exam. এবার যাব রিংটোনে। তো এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। ওই যে রিংটোন। তো রিংটোনে যাওয়ার পর এখানে আপনারা শুনতে পারবেন, हम तुम्हें मारेंगे और जरूर मारेंगे, लेकिन वो बंदूक भी हमारी होगी, गोली भी हमारी होगी और वक्त भी हमारा होगा। এটাই আমি সেট করব। তো আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেট রিংটোন, সেট নোটিফিকেশান, অ্যালার্ম, সেট কন্ট্যাক্ট রিংটোন। তো আমি ধর কন্ট্যাক্ট করব, মানে যা করব সে ফোন করলে এই রিংটোনটা বাজবে, অন্য কেউ করলে বাজবে না। তো ধরুন এইটাই করলাম, হয়ে গেছে। এটাকে সেভ করতেও পারবো ফাইলে। পুজোর সেরা শপিং কোথায় হবে? মিশোতে। কিনুন দুর্দান্ত শাড়ি, স্টাইলিশ ওয়েস্টার্ন। এবার ধরুন ভিডিও ওয়ালপেপার। দেখতে পারবেন সব কিছু ভিডিও, যেগুলো নিচে এরকম চিহ্ন দিয়ে আছে, এখানে সব কটাই ভিডিও আছে। তো ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ধরুন আমি কঙ্কালেরটা দেখবো, এই যে এরকম নাচবে, আপনি স্ক্রিন খুললে এরকম নাচবে। নেক্সট এটাও কঙ্কাল, এগুলো সবই তো কঙ্কাল বেরিয়ে গেছে। এবার অন্য কিছু বার করতে হবে। ধরুন এই ট্রেনটায় যাব। এবার আশা করি এখান থেকে ধোঁয়াটাই বেরোবে। হ্যাঁ ঠিকই আছে, ধোঁয়া আছে। দিকে একটা আপেল জলে পড়ছে, কিন্তু আপনারা এটা সেট করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে ওয়াচ করতে হবে, ভিডিও ওয়াচ করতে হবে। তারপরে এই যে জেড লেখা আছে, এখানে 10 পয়েন্ট দেবে। 10 পয়েন্ট, এক একটা ভিডিও 10 পয়েন্ট করে। তো 10 পয়েন্ট করে একটা ভিডিও আপনি সেট করতে পারবেন।
তো ওটা কেটে আবার শুরু করে দেবে। हाय पापा गुड मॉर्निंग बेटा मॉर्निंग गुड नहीं, मेरा कोविड टेस्ट पॉजिटिव आया। आई कॉल यू बैक पापा पापा তো এবার নোটিফিকেশন সাউন্ডও আছে, একই এটা একই ব্যাপার। এই যে এগুলো Pikachu. I love you. Abeya. এটা ভালো। I love you. যেরকম ভাবে আমি দেখিয়েছিলাম ধরেন এইটাই করবো, দিয়ে আবার এটাতে ক্লিক করব, এটা ক্লিক করার আছে, এটা রিংটোনও সেট করা যাবে, নোটিফিকেশনও করা যাবে।